ফাল্গুন মাসে কাক দেখে বলুন এই বিশেষ মন্ত্র, অবধারিত সুফল লাভ হবে আপনার। কাক সামাজিক পাখি, কাককে আমরা ঝাড়ুদার বলে থাকি। এই ফাল্গুন মাসে হর পার্বতীর বিবাহ উপলক্ষে আপনি যদি অবধারিত এই বিশেষ মন্ত্রটি পাঠ করতে পারেন, সুফল নিশ্চিত রূপে লাভ হবে আপনার। হ্যাঁ বন্ধুরা, সুফল নিশ্চিত রূপে লাভ হতেই হবে আপনাকে। তাই এই ফাল্গুন মাসে অবশ্যই যে কোনো দিন কাক দেখে পাঠ করবেন এই মহাশক্তিশালী মন্ত্রটি। আর কয়েকটা দিন বাকি ফাল্গুন মাস আসতে। এই ফাল্গুন মাসকে হর পার্বতীর বিবাহের মাস বলা হয়। আর এই কারণেই ফাল্গুন মাসে আপনারা জানেন শিবরাত্রির ব্রত পালন করে থাকে সারা ভারতবর্ষ। আর আপনি যদি এই ফাল্গুন মাসেই কাজটি করতে পারেন, সুফল নিশ্চিত রূপে লাভ হবেই হবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। তাই প্রিয় বন্ধুরা, আর কিছু করুন বা না করুন, ফাল্গুন মাসে হর পার্বতীর বিবাহ উপলক্ষে অবশ্যই ফাল্গুন মাসের যে কোনো দিন আপনারা এই বিশেষ মন্ত্র পাঠ করতেই ভুলবেন না। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি। তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না প্রিয় বন্ধুরা। তবে চলুন এবার ভিডিওর মূল আলোচনা পর্বে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে ফাল্গুন মাসে কাক দেখে আমরা বিভিন্ন প্রকার উপায় উপাচার করতে পারি। আমরা কাককে বিভিন্নভাবে সন্তুষ্ট করতে পারি। তাই ফাল্গুন মাসে কাকের মহামন্ত্র পাঠ করা অবশ্যই কর্তব্য আমাদের। আর ফাল্গুন মাসে যদি কাকের এই মহামন্ত্র পাঠ করা যায়, কাক গুরুজিকে সন্তুষ্ট করা যায়। কাক হলো স্বয়ং শনিদেবের বাহন। তাই কাককে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, স্বয়ং শনিদেবই সন্তুষ্ট হয়ে যাবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, জীবন হয়ে উঠবে সুন্দর। তাই কাককে সন্তুষ্ট করতে একদম ভুলবেন না। জীবনে যদি সুখী হয়ে যান, তাহলে অবশ্যই কাককে এই ফাল্গুন মাসে খেতে দেবেন। কাককে যে কোনো খাবার দেবেন, কিন্তু কখনোই এঁটো খাবার কাককে নিবেদন করবেন না। অবশ্যই কাককে দেখে যতবার পারবেন বলবেন এই মহামন্ত্র এবং আপনার মনস্কামনা জানাবেন। সেই মনস্কামনা অবধারিত পূর্ণ হবেই হবে। সেই মনস্কামনা আপনার উন্নতিতে লাগবে। কখনোই কারোর ক্ষতি করলে সেই মনস্কামনা কিন্তু পূরণ হবে না বন্ধুরা। তাই অবশ্যই আপনার মনস্কামনা জানবেন সুফল নিশ্চিত রূপে লাভ হতেই হবে আপনাকে। জীবনে নিশ্চিত লাভ হবে, যাতে কোনো বাধা বিপত্তি আসবে না বন্ধুরা। তাই অবশ্যই আপনার মনস্কামনা জানাতে ভুলবেন না। আপনাকে কাক দেখে করজোড়ে মনে মনে উচ্চারণ করতে হবে ক্রিং কাকা
হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি 108 বার আপনারা উচ্চারণ করবেন। অবধারিত সুফল লাভ হবে। জীবনে সুখ শান্তির সমৃদ্ধির পাশাপাশি জীবন হয়ে উঠবে সুন্দর। তাই অবধারিত জীবন হবে সুন্দর, স্বাভাবিক, সাফল্যহীন। আর জীবনে বাধা বিপত্তি সকল কিছুই আর একেবারেই থাকবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার, এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবধারিত সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার। ফাল্গুন মাসে কাক দেখে বলুন এই বিশেষ মন্ত্র, অবধারিত সুফল লাভ হবে আপনার। কাক সামাজিক পাখি। কাককে আমরা ঝাড়ুদার বলে থাকি। এই ফাল্গুন মাসে হর পার্বতীর বিবাহ উপলক্ষে আপনি যদি অবধারিত এই বিশেষ মন্ত্রটি পাঠ করতে পারেন, সুফল নিশ্চিত রূপে লাভ হবে আপনার। হ্যাঁ বন্ধুরা, সুফল নিশ্চিত রূপে লাভ হতেই হবে আপনাকে। তাই এই ফাল্গুন মাসে অবশ্যই যে কোনো দিন কাক দেখে পাঠ করবেন এই মহাশক্তিশালী মন্ত্রটি। আর কয়েকটা দিন বাকি ফাল্গুন মাস আসতে। এই ফাল্গুন মাসকে হর পার্বতীর বিবাহের মাস বলা হয়। আর এই কারণেই ফাল্গুন মাসে আপনারা জানেন শিবরাত্রির ব্রত পালন করে থাকে সারা ভারতবর্ষ। আর আপনি যদি এই ফাল্গুন মাসেই কাজটি করতে পারেন, সুফল নিশ্চিত রূপে লাভ হবেই হবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। তাই প্রিয় বন্ধুরা, আর কিছু করুন বা না করুন, ফাল্গুন মাসে হর পার্বতীর বিবাহ উপলক্ষে অবশ্যই ফাল্গুন মাসের যে কোনো দিন আপনারা এই বিশেষ মন্ত্র পাঠ করতেই ভুলবেন না। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি। তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে